হ্যালো বন্ধুরা, টেস্টি কুকে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো টমেটো দিয়ে চিকেন কষা। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তো এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটা আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সর্ষের তেল। আর চিকেন কষাটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 5টা ছোটো এলাচ আর 2 টুকরো দারচিনি। দারচিনি আর ছোটো এলাচটা আমি 5 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি এইভাবে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ কুচিটা আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে টমেটো কুচি। পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা আমি আবারও ভেজে নেব। তো আমি টমেটো কুচিটাও ভেজে নিয়েছি আর টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1 চামচ আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে টমেটোটা আরও খুব ভালো করে গলে যাবে। টমেটো আর পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এবার আমি ভেজে নেব। আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা এবার আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর জলটা দেওয়ার কারণে মশলাটা পুড়ে যাবে না, তাই সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেবেন। এবার আমি মশলাটা খুব ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটা 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর মশলাটা যত ভালো করে কষানো হবে চিকেনটা খেতে কিন্তু তত ভালো হবে। তো মশলাটা এবার আমি 1 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এবার মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনটা খুব ভালো করে 2 মিনিট মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। এইভাবে আমি আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম চিকেনের রঙটা খুব ভালো হবে তাই। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি না দিতে চান তাহলে না দিলেও হবে। চিকেনটা আমি 6 থেকে 7 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। চিকেনটা যেহেতু আমি চিকেন কষা করছি, এতে কোনো রকম জল দেব না, তাই আমি চিকেনটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষে নেব।
তো আমি ঢাকনাটা 5 মিনিট পর তুলে নিলাম। আবারও আমি চিকেনটা খুব ভালো করে নিচ থেকে নেড়ে নেব। চিকেনটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এইভাবে আমি আরও 10 মিনিটের মতো চিকেনটা ঢেকে ঢেকে কষে নেব। আর চিকেনটা যত ভালো করে কষানো হবে চিকেনটা কিন্তু তত খেতে টেস্টি হবে। তো বন্ধুরা, চিকেনটা এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটাও আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও আমি চিকেনের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিকেন কষাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর বাচ্চারা তো চিকেন খেতে পছন্দ করে, এইভাবে বাচ্চাদের চিকেন রান্না করে দেবেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।